নমস্কার বন্ধুরা, অঙ্কনামাইতি চ্যানেলে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা কিন্তু একেবারে অন্যরকম একটা ব্লগ, এয়ার শো ওর ওই ব্লগ একটা। তো কম বেশি সবাই জানো। তো এটা কিন্তু যেই দিন ফাইনাল হয়েছিল ওই দিনের ভিডিও না, একদিন দুদিন আগেকার ভিডিও। তো যেই দিন ফাইনাল হয়েছিল ওই দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তার জন্য কিন্তু যাইনি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল।